কল্পনার জগতে সবাই সুখী হয়, কারণ কল্পনা কখনোই নিষ্ঠুর হয় না। নিষ্ঠুর তো হয় বাস্তবতা। রোদমাখা বিকেলগুলো এখন কেমন জানি মলিন হয়ে স্মৃতির পাতায় পড়ে থাকে। তোমার দেওয়া সেই দিনগুলো, তুমি ব্যাকরণে কঠিন ব্যাগধারা বোঝো, অথচ আমার সহজ সরল তৃষ্ণার্ত চোখের ভাষাটা কখনো বোঝো না। শোনো মামা, কখনোই কারোর কাছে নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে যেও না। মানুষ নাটক ভেবে মজা লয়। যখন তোমার উদ্দেশ্য ছিল আমাকে দূরে সরিয়ে দেওয়া, তবে কি দরকার ছিল এতটা কাছে টেনে নেওয়া? শোনো মামা, 18 থেকে 24 বছর বয়স পর্যন্ত এত সহজ না। তুমি বন্ধু হারাবে, তুমি ভুল করবে, তুমি ব্যর্থ হবে, বাস্তবতা তোমাকে আঘাত করবে। তবুও নিজেকে তোমার মতো করে সামলাতে হবে। মানুষ প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশিটা বদনাম করে। তোমাকে কখনোই ভালোবাসি কথাটি বলা হয়, কিছু মানুষকে কখনো ভালোবাসি কথাটি বলতে হয় না। ভালোবাসি না বললেও ভালোবাসা যায়। সেটা ভালোবাসার অনেকটা তীব্র, তার মনে এমনভাবে গেঁথে গেছে যে মৃত্যুর আগ পর্যন্ত সেই মানুষটাই থেকে যায়। শোনো মায়াবতী, নারী হতে সুন্দর চরিত্র লাগে, সুন্দর চেহারাওয়ালা মানুষও তো বাজারেও নাচে। মায়াবতী, এই শহরে স্বপ্ন দেখা বারণ, বাস্তবতা মেলাতে গেলে পরিস্থিতি তার কারণ। যাকে বহুবার দেখার পরেও আমার মন ভরত না, তাকে আজ বহুদিন হয়ে গেল তাকে দেখি না। ব্যথা সত্যিই মানুষকে অনেকটা বদলে দেয়। কেউ কেউ কারোর কাছ থেকে ব্যথা পেয়ে ঠান্ডা হয়ে যায়, আবার কেউ কেউ নীরব হয়ে যায়, আবার কেউ কেউ মানুষের কাছ থেকে ব্যথা পেয়ে নিজের জীবনটাই শেষ করে দেয়। আমার জীবনে যতগুলো ব্যথা শুধু আমার রবই জানে, আর আমার মুখের যতটুকু হাসি সবার জন্য উন্মুক্ত করে রাখলাম। শোনো মামা, তুমি যাদেরকে আপন ভাবছো মূলত তারা আপন নয়। বাস্তবতার সম্মুখীন হলেই বোঝা যায় মানুষ তো শুধু কথাতেই আপন। কিছু মানুষের সাথে যোগাযোগ না থাকলেও ভালোবাসা কমে যায় না। কিছু অনুভূতির কাছে যোগাযোগ হার মানায়। কি উপমা দেব তোমায়? আগুন নাকি পড়ি? ধরতে গিয়ে পুরি আর ভুলতে গিয়ে মরি। অতীত ভুলতে গিয়ে ধরেছিলাম তোমার হাত, কিন্তু কখনোই জানা ছিল না অতীতের থেকেও তুমি করবে বেশি আঘাত। প্রথম প্রথম সব মানুষই বলে সবার মতো আমি না, কিন্তু প্রেম একটু পুরনো হয়ে গেলে বিরক্ত লাগবে, হোক সেটা বন্ধুত্ব কিংবা ভালোবাসা। এখন আর আমার কোনো আফসোস নেই। তুমি যে আমার কাছ থেকে হারিয়ে যাবে সেটা আমি অনেক আগ থেকেই জানতাম। আমি এতটা জানার পরেও তোমাকে ভালোবাসতাম। আমার ভালোবাসায় কোনো ভুল ছিল না, ভুল ছিল তোমার বিশ্বাসে। তুমি ভালোবাসা খুঁজতে খুঁজতে আমায় হারিয়েছো। তুমি একটা বোকা মেয়ে, তুমি তাকেই হারিয়েছো যে তোমায় ভালোবাসতো। এই বছরের প্রথম বৃষ্টিটা তোমার সাথে কাটানোর তীব্র ইচ্ছা ছিল, অথচ বৃষ্টি আসার অনেক আগে আমাদের আকাশ পাতাল দূরত্ব হল। আজকের এই বৃষ্টির দিনে তোমাকে মেসেজ করার খুব ইচ্ছা ছিল, অথচ তোমার আইডিতে ঢোকার পর অজান্তে হাত থমকে গেল। মেসেজ দিতে গিয়েও হাত কাঁপতে লাগলো।
বুক পাজরে রক্তক্ষরণ হলো। মনে হলো আজ আমি নির্বাক, কথা বলার কোনো ভাষাই আমার নেই। মায়াবতী, তোমার মায়াতে যাবন না পাওয়া আমি এক যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি। প্রথম প্রেমের গল্পগুলো হয়তো সবসময় পূর্ণতা পায় না, কিন্তু আমি জানি আমাদের দেখা হবেই হবে। যখন শরতের শেষ বিকেলে আমাদের প্রিয় হয়ে ওঠা মানুষটাকে বিদায় জানাচ্ছিলাম, আমি কিন্তু তখন থেকেই জানি কোনো না কোনো বসন্তে আমাদের আবার দেখা হবে। বসন্তে প্রিয়জনেরা ফিরে আসে। তুমি যে আমাকে ভালোবাসো না, আমি তা খুব সহজেই মেনে নিতে পারব, কিন্তু ভালোবাসা দেখিয়ে ইচ্ছে হলে আমাকে রেখে তুমি চলে যাবে তোমার পথে, এমন তা মেনে নিতে পারবো না। তুমি আমাকে ভালো না বাসলে আমাকে বলে দাও, আমি হাসি মুখে চলে যাব। অযথা দূর থেকে তোমাকে ভালোবাসবো। দূরত্ব যদি সত্যি সত্যি ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তবে আমি সেই দূরত্বই চাই। অনেক অনেক দূরে যেতে চাই। এই জীবনে হয়তো আর তোমার সাথে আমার দেখা হবে না, কিন্তু তোমার স্মৃতিগুলো সারাটা জীবন আমার জীবন সঙ্গী হয়ে থাকবে। তোমার ভালোবাসায় বাধা পড়েছিল মন, ভাবিনি সেই ভালোবাসা হবে এমন বিষাক্ত। তুমি প্রতিটি কথা, প্রতিটি ছোঁয়া আমার যেন সাপের বিষের মতো মনে হয়। তুমি ছিলে আমার স্বপ্ন, তুমিই ছিলে আমার আশা, কিন্তু আজ সেই স্মৃতিগুলো আমাকে পুড়িয়ে ফেলে। তোমার চলে যাওয়া রয়ে গেছে শূন্যতা। প্রতিটি স্মৃতি কাটার মতো গলায় বিঁধে। ভালোবাসা তো সুখের কথা বলে, কিন্তু কেন আজ বিষাদে ডুবে আছি তোমার জন্য? তুমি হয়তো ভুলে গেছো, তবু তোমার ছায়া আমার বুকের ভিতর জড়িয়ে আছে বিষাক্ত বন্ধনে। তোমাকে কখনোই বলবো না তুমি ফিরে এসো, তুমি তো মহারাজ্যে রাজকুমারী। আমি চাই আমার জীবনে ঠকে যাওয়া এক নারী আসুক। আমিও দেখিয়ে দিব সব পুরুষ এক হয় না। শোনো মায়াবতী, প্রেম হলো মোহ আর ভালোবাসা হলো মায়া। মোহ কাটানো যায়, কিন্তু মায়া কখনোই কাটানো যায় না। তাকে ভালোবাসলে কি পেতেই হবে? থাক না কিছু ভালোবাসা অপূর্ণতায়। সব ভালোবাসায় কি পূর্ণতা পায়? তুমি বরং তারই হও যে তোমাকে লিখতে চায়। আমি না হয় পড়ে নিব কোনো এক বই মেলায়। দেহ পেলে যদি মনের তৃপ্তি মিটত, তাহলে 500 টাকা দিয়ে সবাই ওই দেহটাকেই কিনত। ভালোবাসায় হেরে গিয়ে কেউ পাগল হতো না, বা 1000 টাকার নেশা কিনে হৃৎপিণ্ডটা আর কলিজা পুরাতো না। জীবনে প্রেম হোক বা না হোক, জীবনে এমন একজন পছন্দের মানুষ থাকা দরকার, হঠাৎ করে ভালো না লাগলে তার কথা মনে করে একটু হেসে ফেলা যায়। আমি অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এক রঙিন ফুল। পৃথিবীতে সব মানুষই সঠিক, শুধু আমি মানুষটাই ভুল। এই বসন্ত নিয়ে আমার কোনো অনুভূতিই নেই, কারণ আমার এই বসন্তে তুমি নামক ফুলটাই ফুটো নাই। এই ভালোবাসা দিবস নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ ভালোবাসার জন্য তুমি নেই। মায়াবতী, তোমাকে ভালোবেসে কি পেলাম? মিথ্যা অপবাদ আর অন্যের সাথে দেখার তীব্র যন্ত্রণা। এছাড়া আর কি বা দিলে আমাকে? জীবনের ব্যক্তিগত পত্রিকার হেডলাইনে লেখা থাকবে প্রতিদিন তুমি কথা রাখোনি, শুধু কথা দিয়েছো দিন দিন। তুমি আমাকে বলেছিলে
ভালোবাসা এমন একটা যন্ত্রণা যা শুধু অনুভব করে যেতে হয় নিরন্তর। আজ বুঝতে পারছি সেই কথার অর্থ। তুমি যে ভালোবেসেছিলে সেই যন্ত্রণা বুঝিয়ে দিয়ে গেলে। তুমি যেদিন চলে গেলে সেই দিন থেকেই আমার অপেক্ষার দিনটা থেমে গেছে। তোমার পথ চলার সুর, তোমার হাসির ঝঙ্কার সব মিশে গেছে সেই নদীর স্রোতে। রাতের গভীরে যখন নিঃশব্দতা নামে, আমি বসে থাকি জানালার ধারে, ভাবি তুমি কি কখনো ফিরে আসবে এই পথে। আমার জন্য হয়তো নাও আসতে পারো, তবুও আশা রইল তোমার জন্য। তুমি যে ভালোবেসেছিলে সেই যন্ত্রণা বুঝিয়ে দিয়ে গেলে। তুমি কোথায় আছো এখন, কত দূর দেশে। সেই নদীর স্রোতে হয়তো ভেসে যায় তোমার অস্তিত্ব, তোমার হাহাকার। আমি শুধু বসে থাকি চুপচাপ তোমার অপেক্ষায় নির্জন নদীর ধারে। তুমি যার কাছে গেলে সে তোমাকে আগলে রাখো। আমাকে রেখে তুমি যাকে ভালোবাসলে সে তোমারে ভালোবাসো। কি দারুণ আফসোস, তাই না? অধিকার হারিয়ে ফেলার পর মানুষকে আর নিজের করে দাবি করা যায় না। এজন্যই হয়তো রবি ঠাকুর বলেছিলেন, আটকে রেখে লাভ নেই, উড়তে দিয়ে দেখো। যদি সে ফিরে আসে তবেই সে তোমার। অন্যথায় ভুলে যাও কি ছিল তোমার গল্প। প্রিয় কাজল চোখের মেয়ে, আমার দেওয়া কালো শাড়িটাকে তুমি এখনো পরো। যে কাজল তোমায় দিয়েছিলাম তা চোখের দিয়ে লাগিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে এখনো কি বউ সাজো। আমার দেওয়া টিপগুলো কি এখনো তোমার সৌন্দর্য বাড়ায়? আমার দেওয়া সেই সস্তা কাঁচের চুড়ি কি এখনো তোমার হাতে মানায়? আমার দেওয়া গোলাপের শুকিয়ে যাওয়া পাপড়িগুলো কি আজও তোমার ডায়েরির ভাঁজে খুঁজে পাওয়া যাবে? কোনো অজুহাতেই কি মনে রাখোনি আমাকে? কিছু সময়ে হারিয়ে গিয়েও দেখেছি আসলে খোঁজার মতো আমার আপন বলতে কেউই নাই। যাকে আপন ভাবতাম দিন শেষে সেই মানুষটা বুঝিয়ে দিল আপন বলতে কিছুই হয় না। প্রিয় ফুল তুমি, তাই গোলাপ দিয়ে তোমাকে আর ছোট করব না। গোলাপ দিবসের তুমি নামক ফুলটার শুভেচ্ছা মায়াবতী তোমার জন্যই, তোমাকেই সঁপিলাম। তুমি ঠিক ডিসেম্বরের শীতের কুয়াশার মতো। তোমারে দেখি, অনুভবও করি, কিন্তু ছুঁইতে পারি না। শোনো মায়াবতী, যারা আমাকে চেয়েও পায়নি তুমি সেখানে আমাকে না চাইতেও পেয়েছিলে। আফসোস আমাকে হারিয়ে ফেলার জন্য। শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে শুধু তোমার চোখে চেয়ে। তুমি কথা দিয়ে কথা রাখো, এ আর এমন কি? কথা তো আমিও রাখিনি। তোমাকে ভুলে যাব বলেও আজও ভুলতে পারিনি। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবে।